নিষিদ্ধ কফ সিরাপ সহ দুই পাচারকারীকে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম শরৎ সাহানি এবং বসন্ত ছেত্রী। শরৎ সাহানি এবং বসন্ত ছেত্রী প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ বিক্রি করতে শিলিগুড়ির এসএনটি বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছায়। এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে গ্রেফতার করে। দুজনের তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রচুর পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ। ধৃতদের শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শরৎ সাহানি এর আগেও কয়েকবার কফ সিরাপ পাচারের অভিযোগে গ্রেফতার হয়েছিল। জেল থেকে বাইরে আসতেই ফের মাদকের কারবার শুরু করে সে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।